তো ভিউয়ার্স এই জায়গা লক্ষ্য করেন যে কি পরিমাণের গলদা চিংড়ি মাছ, বড় সাইজের, বিশাল সাইজ, বিশাল। ভিউয়ার্স দেখেন এই জায়গায়, এই যে, আর এই সামনেও আছে ভিউয়ার্স, দেখেন পানির ভিতরে। ভিউয়ার্স দেখেন এই যে বড় বাটা মাছ। ভিউয়ার্স গলদা চিংড়ি মাছ। এই যে ভিউয়ার্স ভিউয়ার্স দুঃখিত, কারণ চোখে অনেক ময়লা গিয়েছে আর এটা ধৌত করেছি। বেশ দেখেন সেখান থেকে এই যে ভিউয়ার্স এই জায়গায় একটু দেখেন ভালো করে, কয়টা শলা চিংড়ি মাছ, শুধু মাছ আর মাছ। এই যে ভিউয়ার্স এখানে আমি এক জায়গায় ভিউয়ার্স দেখেন এই জায়গায় সব মানে মাছ এক জায়গায় করেছি। দেখেন ভালো লাগলে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দর্শক, যদি নতুন হয়ে থাকেন, আর কমেন্ট করে জানিয়ে দেন। এত কষ্ট করে ভিডিও করি, মাছগুলো দেখাই। দেখেন ভিউয়ার্স চলুন সামনে দেখা যাক। সামনে আছে ভিউয়ার্স দেখেন বিভিন্ন প্রজাতির মাছ আছে। ভিউয়ার্স আজকে শুধু শলা চিংড়ি মাছ এই ঠালার ভিতরে আছে। এটার ভিতরে ছোটটা, যদি বড়। দেখেন শুধু শলা চিংড়ি মাছ, আজকে এত পরিমাণে শলা চিংড়ি মাছ পড়েছে যেটা অবিশ্বাস্য বা বিশ্বাস করার মতো না। এই যে বিয়ার দেখেন জেলেরা কিন্তু ওই জেলেরা মাছ ধরতেছে ওই যে দূরে, আর ওই সামনেও আছে। এই যে বিয়ার দেখেন এই জায়গায় বড় শলা চিংড়ি আছে, বিগ সাইজ, বিগস। এই যে দেখেন একটার সাথে আরেকটা উঠে গেছে, নিচে পড়ে গেছে। বিয়ার্স চলুন সামনে দেখা যাক আরও। আর শলা চিংড়ি দেখাবো না, কিন্তু প্রচুর পরিমাণে শলা চিংড়ি আছে, কারণ অন্য মাছ দেখাই। গলদা চিংড়ি মাছ। বিয়ার্স একটা বড় সাইজের কোরাল মাছ পেয়েছে। মোবাইলে কথা কেটেছে। এই যে একটা মাছের সাথে পরিচয় করে দিই, এটা হলো পটকা মাছ। যত মানে এটা মাছটা ধরলেই ফুলে। দেখেন দেখেন বিয়ার্স ফুটবলের মতন হয়ে গেছে পটকা মাছ। আচ্ছা কই কোরাল মাছটা কই দেখো। এই যে বিয়ার্স দেখেন একটু পার করে দিচ্ছে একটুখানি। হ্যাঁ এই যে বিয়ার্স দেখেন আচ্ছা এটা কত দেবে কেজি? আপনার ধরেন মাছ বিয়ার্স দেখা যাক, আপনার মাছ ধরেন বিয়ার্স 1 কেজি ওজনের কোরাল সাইজ বিগ। দেখেন আচ্ছা কোরালের কেজি দেখো তো আপনাদের বিয়ার্স। 1 কেজি কোরাল মাছের দাম আমাদের এখানে স্থানীয় পাইকার বা মৎস্য যারা মাছ কিনে তারা 400 টাকা, না 400 টাকা কেজিতে বিয়ার্স। দেখেন সেই পরিমাণে বড় সাইজ। আরো বিভিন্ন প্রজাতির মাছ আছে, দেখেন ছোট বড় সকল প্রজাতির। পোয়া মাছ নদীর